তো গাইজ আজকে আমার ভীষণ আলুর চপ খাওয়ার ইচ্ছে হচ্ছিল, তো বর বেরিয়ে পড়ে আলুর চপ কিনতে। দেখো কি সুন্দর আলুর চপ বেগুনি ভাজা হচ্ছে সন্ধেবেলায়। তো আলুর চপ রেডি, প্যাক করে ও সেখান থেকে বেরিয়ে সোজা হাঁটতে হাঁটতে চলে যায় আমাদের এখানে একটা খুব ভালো মিষ্টির দোকানে। দেখো কি সুন্দর আমিত্তি ভেজে রাখা রয়েছে, সেখান থেকে আমিত্তি প্যাক করে নিয়ে ও হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে আসে। দেখো কি সুন্দর একটা ক্যালেন্ডার। তো আমার খুব খিদে পেয়েছে, আমি আলুর চপ মুড়ি নিয়ে বসে পড়ি। এবার খেতে খেতে এনজয় করবো। আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।